বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মদিনা টয়ের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এখানে দেশি ও চায়না খেলনা পাইকারি বিক্রি করা হয়। খেলনার দাম ও বিস্তারিত জানতে কল করুন ইমো নম্বরে 019155315151। অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা, খেলনা ব্যবসা। বিস্তারিত ভিডিওতে বলার চেষ্টা করছি। মেলা পাইকারদের জন্য বিশেষ ছাড়। আজকে আমরা আপনাদের একটা 3D পুলিশ গাড়ি দেখাবো। চার্জার সিস্টেম এই গাড়িটি বাজারের সবচেয়ে বড় গাড়ি। এখন এটা আনবক্সিং করব। এটা কস্টিপ লাগানো থাকে যাতে করে এটা পরিবহনে কোনো সমস্যা না হয়, এই কারণে কস্টিপ লাগানো থাকে। গাড়িটি খুবই উন্নত মানের এবং বাজারের সবচেয়ে বড় মাপের গাড়ি। এটা চার্জার সিস্টেম গাড়ি। আপনারা পিছনে চার্জারের ব্যাটারি দেখতে পাচ্ছেন, 4টা ব্যাটারি এটার মধ্যে থাকে। ব্যাটারির কাভারের উপরে আপনার অন অফের সুইচ আছে। এটা রিমোট কন্ট্রোল সিস্টেম, মিউজিক এবং 3D সিস্টেমে আপনারা এটা পেয়ে যাবেন। আপনারা ব্যাটারিটি অ্যাডাপ্টারের মাধ্যমে ডাইরেক্ট চার্জের এবং চার্জ দিতে পারবেন এবং চার্জ শেষ হলে আবার এটা ব্যাটারির মধ্যে প্রবেশ করিয়ে আবার এটা আপনার ব্যবহার করতে পারবেন। যখনই চার্জ শেষ হয়ে যাবে আপনার এটা খুলে যে কোনো মোবাইলের চার্জার দিয়ে আপনার এটা চার্জ দিতে পারবেন। ওটা কেবল আমাদের এটার মধ্যে দেওয়া থাকবে। তারপর এটা এইভাবে লাগিয়ে এবার কাভার আটকিয়ে যে উপরের লাল বাটনের সুইচ অন করলেই আপনার এটা চলতে শুরু করবে রিমোট কন্ট্রোলের মাধ্যমে। আমরা ওটা অন করে তারপর রিমোটের মধ্যে আমরা 2টা ব্যাটারি প্রবেশ করিয়ে তারপরে আমরা এটাকে ব্যবহার করতে পারবো। এটা ডান বাম উপরে নিচে সব ধরনের হয় এবং রিমোটটাও দেখতে পাচ্ছেন খুব অত্যাধুনিক এবং উন্নত মানের। এখন রিমোটের মধ্যে আমরা 2টা ভিডিও প্রবেশ করাচ্ছি। 2টা ভিডিও প্রবেশ করার পর এখন এটা অন অফ করলেই আমাদের এটা চালু হয়ে যাবে। তো এটা রিমোটের মাধ্যমে আপনারা ডান বাম সব কিছু আপনারা করতে পারবেন। এটা মিউজিক সিস্টেম, এই যে আমরা অন করলাম, এই যে মিউজিক সিস্টেম এখন এটা চলতে শুরু করবে। ডান বাম সব দিকে আপনারা চলতে শুরু করবে। এটা মিউজিক এবং প্লাস 3D সিস্টেম পুলিশ গাড়ি, খুবই উন্নত মানের এবং ভালো কোয়ালিটির। এটা ডান বাম সব দিকে আপনার ব্যবহার করা যাবে। এটা আপনার চার্জ দিলে মোটামুটি আপনার আধা ঘন্টার উপরে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আশা করি আপনাদের খেলনাটা বাচ্চাদের জন্য খুবই ভালো হবে। আর আমরা 64 জেলায় পাইকারি দিয়ে থাকি। আমরা মূলত মাদার হোলসেলার। আমরা পাইকারি আমাদের মদিনা টয়ের মাধ্যমে আমরা পাইকারি দিয়ে থাকি 64টা জেলায়। বিশেষ করে মেলার যারা কাস্টমার আছে বা মেলার যারা ক্রেতা আছে তারা পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারবেন এবং ইনশাল্লাহ আপনাদের বাজারে সবচেয়ে কম রেটে আমরা এটা আপনাদের পাইকারি দিতে পারবো। আশা করি আপনারা সবাই মদিনা টয়ের ইমো নাম্বারে যোগাযোগ করবেন এটার মূল্য জানার জন্য এবং এটার সম্বন্ধে আরও বিস্তারিত কিছু জানতে হলে ইমো নাম্বার আছে, ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করলে এটার সম্বন্ধে বিস্তারিত এবং পাইকারি মূল্য আপনারা জেনে যাবেন। আর কার্টুন নিলে আপনারা ইনশাল্লাহ কোম্পানির রেটে পাবেন। কার্টুন নিলে কোম্পানির রেটে পাবেন আর পাইকারিও আমাদের কাছ থেকে নিয়ে আপনারাও পাইকারি বিক্রি করতে পারবেন। এরকম সিস্টেমে রেট ধরা হবে যাতে করে আপনারা নিয়ে মফস্বলে বা যে কোনো মেলার কাস্টমার বা পাইকারদের কাছে আপনারা এটা পাইকারি যাতে বিক্রি করতে পারেন। আশা করি প্রোডাক্টটা আপনাদের ভালো লাগবে। এই প্রোডাক্টটার সম্বন্ধে কোনো কিছু জানতে হলে ইমোতে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা ভালো একটা রেটে আপনাদের দিতে পারবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। মদিনা টয় আপনাকে ধন্যবাদ। আমাদের এখানে দেশি ও চায়না খেলনা এবং হকার্স খেলনা আইটেম খুচরা ও পাইকারি মূল্যে পাওয়া যায়।
ঠিকানা 34 সোয়ারিঘাট, আলম মার্কেট, দ্বিতীয় তলা, চকবাজার, ঢাকা।